আসসালামু আলাইকুম জিএসএম বন্ধুরা, আমি এখন আপনাদেরকে একটি কাজ দেখাবো। তাতালের স্ট্যান্ড। আমরা আপডেট জগতে যারা কাজ করতেছি তারা একটি তাতাল দিয়ে কাজ করা অসম্ভব, কারণ বাটন সেট আসে, আমাদের আইসি লেভেলের কাজ করতে হয়। কারণ আমরা তাতাল লাগে কমপক্ষে 2 থেকে 3টি তাতাল লাগে। আমরা কিভাবে একটি স্ট্যান্ডের মধ্যে 3টি তাতাল ব্যবহার করতে পারি, 3টি তাতাল আমরা কেমন ব্যবহার করতে পারি, এই জন্য একটি স্ট্যান্ডের মধ্যে কেমন 3টি তাতাল রাখা যায়, আমি সম্পূর্ণ আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আপনারাও এভাবে একটি স্ট্যান্ড তৈরি করে নিতে পারেন, তবে আপনারা 3টি তাতাল রাখতে পারবেন। প্রথমে আমি একটি স্ট্যান্ড নিলাম, একটি স্ট্যান্ড আর 2টা স্প্রিং, 2টা স্প্রিং নিলাম। এই স্ট্যান্ডের মধ্যে আমরা 2টা স্প্রিং বসাবো, এটার মধ্যে 2 সাইড দিয়ে ওই জায়গায় 2টা স্প্রিং বসাবো, তবে আমরা 3টা তাতাল রাখতে পারবো। দেখেন আমি কেমনে সুন্দর মতো বসাই স্প্রিং গুলো। 2টা স্প্রিং আমরা প্রথমত প্লাস দিয়ে 2 দিক করে নিব, যাতে একটা এই পাশ দিয়ে দিতে পারি আর একটা স্প্রিং আমরা এই পাশ দিয়ে দিতে পারি নাটটার ভিতরে। দেখেন সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে এই নাটের ভিতরে দিয়ে দিবে, উপরে একটি ওয়াশার দিলে ভালো হয়, ওয়াশারটা স্প্রিংটা সুন্দর মতো ধরে রাখবে। আর একটা স্প্রিং এই পাশ দিয়ে দিয়ে দিবে। দেখেন তিনটি হয়ে গেল। তারপর আমরা স্ট্যান্ডের সাথে লাগিয়ে দেব। তারপর আমরা ওই পাশে একটা ওয়াশার, এই পাশ দিয়ে একটা ওয়াশার, এই যে এই নাটটা টাইট দিয়ে দিব সুন্দর করে। একটা প্লাস দিয়ে অথবা সেলাই দিয়ে একটা আমরা টাইট দিয়ে দিব। টাইটটা বেশি দিবেন যাতে একটা টাইট দিলে স্প্রিং গুলো শক্ত মতো বসে থাকবে, নড়াচড়া করবে না। নাটটা টাইট দিয়ে নেবে সুন্দর মতো, এটা মাঝামাঝি দিবেন। দেখেন আমাদের একটি স্ট্যান্ড হয়েছে সুন্দর, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা 3টি তাতাল রাখতে পারবেন একটি স্ট্যান্ডের মধ্যে। একটি স্ট্যান্ড আর 2টা স্প্রিং কিনে নিয়ে আসবেন, স্প্রিং গুলো বাজারে পাওয়া যায়। আপনারা ওইভাবে একটি স্ট্যান্ড তৈরি করে নিতে পারেন। আমরা অনেক সময় কাজ করবার গেলে আমাদের টেবিলে 3টি স্ট্যান্ড তুলে অনেক জায়গা হয়ে যায়, 3টা তাতাল একটা স্ট্যান্ডে রাখতে পারবো। দেখতেই পারছেন সুন্দর মতো 3টি তাতাল একটি স্ট্যান্ডে রাখতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।